এটা না ইয়েস্টারডে আমরা দেখেছিলাম দোজ এফ এম অ্যালগোরিদম, রাইট? সো উইল সি দ্যাট, সো হোয়াট ইউ হ্যাভ ডান, লেটস সে টুডে উইল ইউজ অ্যাজ ডিফারেন্ট এক্সাম্পল, মেবি উই বিকজ আর নট ইউজিং দিস দ্য স্লাইডস, রাইট? উই ক্যান কনসিডার লাইক এ ভেরি সিমিলার, লেটস সে 1, 2, 3, 4, 5, রাইট? উই ক্যান consider this is a 5 different nodes and we can just randomly the connect. Okay, so we there was a what was that, those hypergraph, right? If we don't have a hypergraph also we can do that. Let's see the, without hypergraph, right? Let's say here we have this connection, we have this one, we have this, right? Let's say if we make it like this one, right? And remember, we are doing FM algorithm. And yesterday we have seen this how we do that with a hypergraph. But today we'd like to see without hypergraph. Let's say this is our partition line, right? We consider that this is a partition line, and now we see how many cut here. The cutting 1, 2, 3, 4, right? Is a 4 cut, right? Yes, and sir. Now and we calculate those the gain for this one, let's say for del G1, right? The for cell number 1 will be how much? This is a cut minus uncut. Cut minus uncut. So this one is a cut, 1, 2, three. Cut, 3 cut minus 1. So it will be 3 minus 1 is equal to 2, and del G2, del G3, del G4, del G5, right? আমরা সবগুলি একবার লিখে রাখলাম. দেখো 2 কত হয়? 2 is 1 minus 1, sir. 1 minus 1. One minus one equal to zero, and three koto dekho. One minus one equal to zero. Four koto? One minus two. One minus two, good. One minus one. And five. Two minus one, sir. Two minus one is equal to one. Yes, sir. So now you can look at that the maximum. Maximum gain is number one. Yes, right? So 2, and then immediately after that will be number 5. 1 is maximum, and then 5, then 2, 3, they both are same, and then this one is the lowest gain. Yes, sir. Now what we need to do, the number 1 is the highest gain, so we want to move this from one side to the other side. Now we can consider this as the side name is, let's say this is the A side, and or B side, or this is A partition and B partition, and now in this case, right, what we need to do then, because in this algorithm we would like to move only one of those, right? Only one block. So if we move this one block from A partition to B partition, then there will be remaining only 3, right? So there will be only one block will be remaining there. So in this case, we have to consider the area, right? So I mean, area needs to be considered, but in here we have not put in the area yet. So now we have to put area. Let's say we can put the area. Let's say the block one is, the area is, let's say, আমরা একটা ছোট নাম্বার দিই, কারণ আমাদের অ্যাড করতে হবে। লেটস সে দিস ইজ এরিয়া ইজ 3, এন্ড দিস ওয়ান 2, দিস ওয়ান 5, এন্ড দিস ওয়ান লেটস সে 7, এন্ড লেটস সে দিস ওয়ান 7,
say 5, and this one, let's say 1. These are the area, right? These are area. The blue color delicacy. এখন আমরা যদি এইটাকে ওই সাইডে নিয়ে যাই ও তার আগে আমাদের কাছে একটা টোটাল এরিয়া রাইট সাম অফ এরিয়া ইজ ইকুয়াল টু হাউ মাচ সাম অফ এরিয়া ইজ ইকুয়াল টু 3 + 2 + 5 + 7 + 1 সো ইজ হাউ মাচ ইজ দ্যাট 18 স্যার 18 সো দিস ইজ টোটাল এরিয়া ইজ 18 সো অ্যান্ড ইন দিস কেস রাইট Let's say in here, if we move this one to other side, in this side will be remaining only 3, and the area will be 5, and in this side area will be 3 plus 13, oh, sir. 13. So in this side will be 13, and in this side will be 5, and other side will be 13. Is it stable or it is allowed? এটা জানার জন্য আমাদেরকে এই অ্যালগোরিদমে একটা আছে এরিয়া ফ্যাক্টর এরিয়া ফ্যাক্টর নামে একটা টার্ম আছে এরিয়া ফ্যাক্টর তার মানে তুমি এই সাইডে ম্যাক্সিমাম কতটা এরিয়া নিতে পারো তুমি এটা এরিয়া ফ্যাক্টর বলতে বোঝায় যে এই টোটাল এরিয়া তার মানে 18 এর টোটাল এরিয়া ইজ 18 18 এর হাউ মাচ পার্সেন্টেজ ক্যান বি অ্যালাউড ইন দিস সাইড অ্যান্ড আদার সাইড লেটস আমরা যদি এ সাইডের কথা থিঙ্ক করি লেটস আমরা যদি বলি যে এরিয়া ফ্যাক্টর ফর এ সাইড ইজ 0.4 রাইট তাহলে এরিয়া যদি আমরা এই সাইডে বলি যে 0.4 এ সাইডে বি সাইডে বলার কোনো দরকার নাই কারণ আমরা যে কোনো একটা সাইড ধরলেই হবে অথবা বি সাইডেও বলা থাকতে পারে যে বি সাইডে এরিয়া মনে করো 0.5 এরকম বলতে পারে ইট ইজ নট নেসেসারি দ্যাট ইট শুড বি দ্য সাম অফ দিস টু ফ্যাক্টর উইল বি 1 রাইট দ্যার ইজ নো নিড ফর দ্যাট এরকম কোনো রুল নাই যে তোমাকে দুই সাইডে যোগ করে এক হতে হবে বা নাও ইস ইজ নাও ইউ কনসিডারিং আমরা দুইটা ধরবো না একসাথে একসাথে দুইটা ধরলে আমাদের প্রবলেম হবে কমপ্লিকেটেড হয়ে যায় পরে করবো আগে আমরা ধরি যে এ সাইডে এরিয়া ফ্যাক্টর ইজ এরিয়া ফ্যাক্টর আমরা এই সাইডে বললাম যে 0.4 এরিয়া ফ্যাক্টর যদি 0.4 হয় তাহলে আমাদেরকে এটা কন্ডিশন ফুলফিল করতে হবে সেই কন্ডিশন হলো ইফ নাও ফ্রম দিস table we are supposed to move this one one is supposed to move to the right side মানে b partition কিন্তু আমাদের area factor আছে 0.5 মানে এখন এইটাকে একটা formula আছে সেটা হলো আচ্ছা আমরা এখানে আমাদের জায়গা নেই যেহেতু আমরা এটা লিখে রাখি যে আমরা 1 আর 2 কত দেখলাম জানি del g no 5 এ কত দেখলাম 1 স্যার আমাদের এই দুটার ভিতরে আমাদের দেখতে হবে তাহলে দেখো আমরা এখন 1 এর এই এরিয়া ফ্যাক্টরটা কিভাবে কনসিডার করতে হবে আমরা যদি আমরা চাই 1 টা মুভ করতে 1 যদি মুভ করি তাহলে এরিয়াটা কি হবে তার উপর বেস করে আমরা এটা নিতে পারবো কিনা যদি না পারি দেন উইল গো টু দ্য 5 সো দ্যাট ইজ দ্যাট ফর্মুলা ইজ দ্যাট ফর্মুলা হবে কি হবে যে এরিয়া ফ্যাক্টর যেটা এরিয়া ফ্যাক্টর multiplied by the total area and total area আমাদের কত ছিল 18 total area 18 এর সাথে মাইনাস হবে যে ব্লকটা আমরা চেঞ্জ করব আমরা ব্লকটা we want to change this we want to move this block to তাহলে ব্লক area of block 1 right জি স্যার এটা this one heater থেকে বটম is তাহলে আমাদের the final area of a আমাদের এই যে a পাশের in this partition area যে কি বলে area হবে area of a right but a partition will be greater than this one and less than a area factor আবার area factor into 18 plus area of block 1 বুঝছো এটা আমি এখন ম্যাথমেটিক্যালি করি তাহলে বুঝতে পারবে বেটার রাইট এই দিস ইজ এ ফর্মুলা তাহলে আমাদের এরিয়া ফ্যাক্টর কত এই সাইডের এরিয়া হলো 0.4 গুণ 18
minus 1 এর এরিয়া কত এরিয়া 1 এর এরিয়া হলো 3 এইটার থেকে বড় হতে হবে আমাদের এই এরিয়ার রাইট কে এরিয়া অফ দা এ পার্টিশন এ পার্টিশনের এরিয়া এই আমরা শুধু এ লিখি রাইট এ লিখলেই হবে আমাদের যাই এ স্যার একটা কোশ্চেন ছিল স্যার বলুন স্যার বাম পাশেরটা কি স্যার এরিয়া এ ধরেছেন আর ডান পাশেরটা কি এরিয়া বি ধরেছেন হ্যাঁ এই এই পার্টিশন আমরা পার্টিশন বলি না যে রেড লাইনের বাম পাশটা আমরা বলেছি এ আর ডান পাশটা হলো বি স্যার বাম পাশ যদি এরিয়া এ হয় তাহলে এটা কি 5 বাই বি লিখছেন 5 বাই বি কোনটা এটা না না এটা 5 13 এটা বি না এটা এটা ইজ এই সাইডে এই আমরা দেখো এই সাইডের থেকে আমি বলছি যে 1 টা ওপাশে নিয়ে যাব না জি স্যার নিয়ে গেলে এই সাইডের এরিয়া কত হবে তখন স্যার জাস্ট 5 হয় না এই সাইডের এরিয়াটা শুধু 3 থাকবে হ্যাঁ কিন্তু সেটা কি এলাউ এলাউয়েবল কিনা এটা দরকার নেই তোমার এটা মুখস্থ মনে রাখতে এখানে লেখা আছে আমরা এখন তো এটা ওপাশে নিচ্ছি নিলে সেটা হবে কিনা সেটা আমরা এই এই ফর্মুলাটা ওয়েট করে একটু ওয়েট করো এটা ক্যালকুলেশন করে নিই আগে 0.4 ইনটু 18 মাইনাস 3 এই 3 টা কি 3 হচ্ছে আমাদের এই ব্লকটা আমরা ওপরে শিফট করছি না জি স্যার তারপরে হবে a ইজ ইকুয়াল টু এখানে হবে 0.4 ইনটু 18 একই জিনিস প্লাস হবে এখানে মাইনাস এই পাশে হবে প্লাস কিন্তু এই শুধু এটা এটা একই জিনিস সেম থিং শুধু এখানে মাইনাস আছে আর এখানে প্লাস এটা মাইনাস আর প্লাস এর মাঝামাঝি হতে হবে এরিয়া এ তাহলে এখন দেখো এখানে কত দেখো তো হয় 7.2 হয় তাই না ও 7.2 মাইনাস 3 তাহলে হলো 4.3 তাই না বুঝছো এটুকু এটা হলো 4 এটা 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 7.2 হয় সরি 4.2 7.2 আর এখানে 7.2 মাইনাস 3 তাহলে 4.2 হবে 4.2 গ্রেটার দেন এ লেস দেন এখানে কত হবে 7.2 মাই প্লাস 3 10.2 এটা আসে না বুঝছোটা তাহলে এরিয়া দেখো তাহলে এখন আমরা যদি 1 টাকে ওই পাশে নিয়ে যাই তাহলে আমাদের যে এই এ পার্টিশনের যে এরিয়া হবে সেটা 4.2 থেকে বড় হতে হবে কিন্তু 10.2 থেকে ছোট হতে হবে ফর ইকুয়াল রাইট তাহলে দেখো আমরা আমরা যদি এখন 1 নিয়ে যাই ওই পাশে তাহলে এই পাশে এ পার্টিশনের এরিয়া কত হবে 5 হবে না জি স্যার তাহলে তো এটা স্যাটিসফাই করে জি স্যার জি স্যার বুঝছো তার মানে তাহলে তাহলে আমরা এটা মুভ করতে পারি কিন্তু যদি মনে করো এটার এরিয়া যদি 4 হতো এই 3 এটা এরিয়া মনে করো 4 আর এইটার এরিয়া যদি আমি 2 দিই তাহলে আমাদের টোটাল কিন্তু 18 থাকবে জি স্যার কিন্তু এই এই কেসে দেখো এটা হবে না কিন্তু তাহলে এটা স্যাটিসফাই করে না বুঝতে পারছো জি স্যার বুঝছি তাহলে এটা যদি স্যাটিসফাই না করে তখন আমরা 1 টাকে আর শিফট করতে পারবো না তখন আমাদেরকে যেতে হবে তাহলে পরেরটায় তাহলে ব্লক 5 কে তখন আমাদের শিফট করতে হবে বুঝছো জি স্যার তাহলে ব্লক 5 ধরো আমরা এই এই কন্ডিশনটাই নেই তাহলে ধরলাম যে আমরা 1 টা আমাদের বেশি আছে বইতে যেটা বইতে যে एग्जांपल আছে ওটা এরকমই আছে এটা স্যাটিসফাই করে না বলে ধরো এটা স্যাটিসফাই করে না মানে দিস ইজ নট স্যাটিসফাইং তো আমাদের এটা দিস কন্ডিশন ইজ নট স্যাটিসফাইং সো উই ক্যানট মুভ দিস হ্যাঁ উই ক্যানট মুভ দিস ওয়ান উই হ্যাভ টু কোন পাশেরটা ধরবো ওই যে কোনো যে পাশে দেওয়া থাকবে যদি দুই পাশে দেওয়া থাকে তাহলে দুই পাশে ধরতে হবে কিন্তু নরমালি এক পাশে দেওয়া থাকে বুঝছো স্যার এরিয়া ফ্যাক্টরের মানটা দেওয়া থাকবে হ্যাঁ দেরি এরিয়া ফ্যাক্টরের ভ্যালু দেওয়া থাকে তো মনে করো তুমি আমরা এই এরিয়া ফ্যাক্টর শুধু এ এই সাইডেরটা দেওয়া আছে এ সাইডেরটা দেওয়া আছে এ পার্টিশনেরটা
আর বিটটা দেওয়া নাই, এই সাইডে হলো বি, বিটা দেওয়া নাই, কিন্তু আমরা এখন এই ফাইভটা মুভ করে লেফট সাইডে নিয়ে আসবো, তাই না? নিয়ে আসলে তখন দেখো তো এরিয়া ফ্যাক্টর স্যাটিসফাই করে কিনা, তখন এ সাইডে স্যাটিসফাই করে কিনা, পয়েন্ট ফোর, এটা টোটাল তো একই থাকবে, পয়েন্ট ফোর ইন্টু এইটিন মাইনাস, এবার কি হবে বলো তো? মাইনাস টু, মাইনাস, এবার আমরা ফাইভ চেঞ্জ, ফাইভটা একটা মুভ করছি তো উইল বি মাইনাস টু, তারপরে এরিয়া ফ্যাক্টর এ, এটা হবে তাহলে সেম পয়েন্ট ফোর ইন্টু এইটিন প্লাস টু, তাহলে এরিয়া কত হবে দেখো তো, এখানে 7.2, 5.2 হবে, 5.2 এ, এখানে এ তো প্লাস মাইনাস 9.2, এটা শোনো, এখন এটা যদি আসে দেখো তো এই পাশে, এই পাশে যদি এই পাশে চলে আসে তাহলে কত আসে এই পাশে, 9 আসে স্যার, এই পাশে যদি চলে আসে 2 4 8 কত আসে, না 6 9 হয়, 9 স্যার, 9, তাহলে স্যাটিসফাই করে, জি স্যার, তাই না? এটা স্যাটিসফাই করে, আমরা এটাই কনসিডার করি, তা যদি স্যাটিসফাই করে সো ইট স্যাটিসফাইং, সো ইফ ইট স্যাটিসফাইং দেন উই হ্যাভ টু মুভ দিস ফাইভ ইনটু দিস সাইড, তাহলে দেখো এবার কি রকম হবে, তাহলে আমরা দেখুন ফাইভটাকে এই পাশে নিয়ে আসি, তোমাদের আবার পুরো নতুন করে রাখতে হবে, কিন্তু আমি যদি ফাইভ এই পাশে নিয়ে আসি, ধরো এই পাশে যদি আমি ফাইভ নিয়ে আসি, তাহলে এই ফাইভের সাথে কি কানেকশন ছিল, থ্রির কানেকশন ছিল না, এর এরিয়া ছিল টু, আমি ছোট করে লিখলাম টু, এই যে এই লাইনটা ছিল, এই যে গ্রিন লাইন তিনটা ছিল, আমি সেই গ্রিন লাইন এখানে দিচ্ছি এখন, পরে মুছবো, আর এখান থেকে ওয়ান এর থেকে আবার ফাইভে ছিল একটা কানেকশন, তাই না? থ্রি থেকে ফাইভে ছিল না, থ্রি না, এটা ওয়ান থেকে ফাইভে ছিল, তাহলে সেটা আবার আমি এখানে এখানে দিচ্ছি, ডন্ট ক্রস ইট, সো দিস ওয়ান, আরেকটা ছিল কি ফোর থেকে ফাইভ পর্যন্ত, এখন আমি তাহলে এই লাইনগুলি মুছে দিই, থাকবে তাহলে ফোর থেকে ফাইভ এরকম আছে, তাই না? আমরা দেখো এই ডটেড এটা রেড লাইন কিন্তু ঠিকই আছে, বুঝছো এটা? এখন আমরা গেইন উইল ক্যালকুলেট দোজ গেইন উইদাউট ফাইভ, এখন আমরা কিন্তু ফাইভ কে নিতে পারবো না, তাই না? ফাইভ ফিক্সড, স্যার আমরা তো 1 এর জন্য ইকুয়েশনটা স্যার স্যাটিসফাই করছিল, তাহলে 1টাকে ওই পাশে কেন নিব না? না না 1টা স্যাটিসফাই করে নাই, তুমি খেয়াল করোনি আমি ওটার ভ্যালুটা চেঞ্জ করে দিয়েছিলাম যে, জি স্যার খেয়াল করোনি, আমি যে এই 3 এর ভ্যালু এখানে 5 ছিল, 5 এর 4 করে দিয়েছিলাম যাতে এটা স্যাটিসফাই না করে, ও আচ্ছা জি স্যার, জি স্যার বুঝতে, প্রথমে 5 দিয়েছিলাম যাতে স্যাটিসফাই করে গিয়েছিল, জি স্যার, পরে আমি ওই 5 এর এই 3 এর এরিয়া 5 এর থেকে নিয়ে ফোর করে ওর থেকে ওয়ান নিয়ে এখানে অ্যাড করেছিলাম যাতে আমাদের টোটাল এরিয়া 18ই থাকে, জি স্যার, তাহলে এখন দেখো এখন নতুন একটা হয়েছে, এখন দেখো হাউ মেনি কাট নতুন ডায়াগ্রামে, থ্রি, তাই না? কাট কাট ইকুয়াল টু থ্রি নাও, তারপর এখন আমাদের ফাইভ ফিক্সড, ফাইভ হলো ফিক্সড, এখন আমাদের গেন বের করতে হবে, ডেল জি ওয়ান, ডেল জি টু, আমরা এখানে করি ডেল জি থ্রি, ডেল জি ফোর, এখন আমরা কুইক বের করতে পারবো, বলো তো কত হবে, ওয়ান কত হবে এখন, টু মাইনাস টু, টু মাইনাস টু মানে জিরো, টুর জন্য কত হবে, ওয়ান মাইনাস ওয়ান জিরো, রাইট, টু, থ্রি, থ্রির জন্য হচ্ছে জিরো মাইনাস, জিরো মাইনাস ওয়ান, টু, হ্যাঁ, মাইনাস টু, আর আর কোনটা বাকি আছে, ফোর, ফোর এর জন্য মাইনাস ওয়ান, টু মাইনাস ওয়ান, টু মাইনাস ওয়ান মানে ওয়ান, তাহলে দেখো এখন কোনটা হবে, এখন তাহলে আমাদের কোনটা মুভ করাতে হবে, ফোর কে, ফোর, ফোর এর ম্যাক্সিমাম গেইন হচ্ছে, জি স্যার, কি হচ্ছে ধর হচ্ছে
দেখো তাহলে কি হলো, আমরা এটা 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 যেটা বলছিলাম যে এখন যে আমরা 5K যে শিখলো কি জানি বললাম, স্যার একটু কাইন্ডলি রেকর্ডিংটা স্যার অন করে দিন। হ্যাঁ রেকর্ডিং তো বন্ধ হয়ে গেছে আমার। রেকর্ড করতে দিচ্ছে না কেন? নাও ওকে, তো তো হোয়াট উই হ্যাভ সিন, এটা কি দেখছিলাম আমরা, নাও উই আর ট্রাইং টু কোনটা মুভ করতে চাই আমরা, ফোর। দেখো ফোর যদি আমরা মুভ করি তাহলে লেফট সাইডে চলে আসবে না, রাইট? বুঝছো? এটা ফোর যদি আমরা এই সাইডে নিয়ে আসি তখন আমাদের এরিয়া কি হবে, পয়েন্ট ফোর ইন এই এই সাইডে এরিয়া ফ্যাক্টর। এই যে দেখো 4 নম্বর ব্লকের এরিয়া হলো 7, এটা হয়ে যাবে তাহলে 0.4 × 18 + 7, তাহলে এখানে দেখো কত হয়, 0.2 হয়, আর এখানে হবে 14. আমাদের এখন 4 নম্বর ব্লকটা শিফট করতে হবে, 4 নম্বর ব্লকটা যদি আমরা রাইট সাইড থেকে লেফট সাইডে নিয়ে আসি তখন তো এরিয়া ফ্যাক্টর আমাদের ক্যালকুলেট করতে হবে। তাহলে দেখা যাবে যে এরিয়া এ হোক, এ হতে হবে তোমার 0.2 থেকে বড় আর 14.2 থেকে ছোট। এখানে যদি এখন এটা নিয়ে আসি তাহলে দেখো তো কত হয়, এটা হলো 7 আছে, এখানে 2, এটা 4 + 2 6 এন্ড 9 এন্ড 7 16 হয়ে যায়, তাই না? বুঝছো? Yes sir. তাহলে এরিয়া রিকোয়ারমেন্ট নট ভ্যালিড, এটা বলতে হবে এখানে, এরিয়া রিকোয়ারমেন্ট নট ভ্যালিড, এটা বলার পরে তাহলে আমরা 4 নম্বর আমরা মুভ করতে পারবো না ব্লক। তাহলে নেক্সট কোনটা ব্লক চেঞ্জ করতে হবে তাহলে আমাদের, 1 অথবা 2, তাই না? যেহেতু ওয়ানটা আগে আছে আমরা ওয়ানটা তাহলে চেঞ্জ করি, ওয়ানটা তাহলে আমরা ওই সাইডে নিয়ে যাবো। তাহলে আমাদের তখন এরিয়া কত হবে দেখো, তাহলে 0.4 × 18 - 1 এর এরিয়া হলো 3, 0.4 × 18 + 3, তাহলে এটা হবে 4.2 নাকি, 4.2, আর এটা হবে এদিকে হবে 10.2, সরি হবে এখানে 10.2। তো দেখো তো সেটা হয় কিনা আমাদের, ফোর ওয়ানটা যদি আমি ওইদিকে নিয়ে যাই তাহলে এখানে থাকবে হলো 3 আর 5, 3 আর 5 থাকলে আমাদের এরিয়া হবে 4 + 2 = 6, তাহলে স্যাটিসফাই করে, তাই না? তাহলে আমরা এখন ওয়ান মুভ করবো, ওয়ান যদি মুভ লিখি, আমি সবগুলি নাম মুছে শুধু এই ওয়ানটা কই পাশে নিয়ে যাচ্ছি, এখানে নিয়ে আসছি ওয়ান, এখানে টু, এই ওয়ানটা আমি এখন মুছে ফেলবো। স্যার তাহলে কি এখন মানে এরিয়া বি এর এরিয়া ফ্যাক্টর লাগবে না স্যার? না আমাদের এই আমাদের তো এরিয়া ফ্যাক্টর একটা যেটা দেওয়া থাকবে শুধু সেটা কনসিডার করলে হবে, আর বাকিটা অটোমেটিক হয়ে যাবে। আচ্ছা স্যার, দুটা দুটা তো দরকার নাই, দুটা দুটা মেনটেন করতে হবে না,
ও পাশে গেলে যেটা থাকবে সেটা, আর এই পাশে থাকলে ওইটা যেটা আচ্ছা বুঝতে পারছি স্যার। ওয়ান এখন ওই সাইডে নিয়ে গেলে দেখো ওয়ানের সাথে কানেকশন আছে কোনটা কোনটা, ওয়ানের সাথে টু আছে, ওয়ানের সাথে টু, তাহলে আমরা টু তে দিয়ে দিই। তারপরে এটা ওয়ান ছিল, ওয়ানের সাথে ফোরে আছে কানেকশন, সেটা আমরা এই পার দিয়ে দিয়ে দিই ওয়ানের সাথে ফোর। আর আছে কি দেখো ওয়ানের সাথে থ্রি আর ওয়ানের সাথে ফাইভ আছে, তাহলে এই দুটো তো থাকবে না, এই দুটো এই দুটো চলে যাবে না, এই দুটো থাকবে না, তাহলে ওয়ানের সাথে থ্রি হবে, ওয়ানের সাথে থ্রি আর ওয়ানের সঙ্গে ফোর, এরকম হবে। মানে এখন দেখো তো কাটের সংখ্যা কত স্যার? হ্যাঁ বলো স্যার, ফাইভ যখন মুভ করেছিলাম ওটার আগে যখন দেখেছিলাম তখন তো ওয়ান স্যাটিসফাই করেনি, এখন আবার কিভাবে স্যাটিসফাই করলো? ফাইভ মুভ করার আগে যখন ওয়ানটা দেখেছি তখন দেখলাম যে ওয়ান স্যাটিসফাই করে নাই, এখন আবার স্যাটিসফাই কিভাবে করলো? এখন করলেই দেখো তো তুমি ফাইভ চলে আসছে না এই পাশে, আগে তো তখন তোর ফাইভ ছিল না, ও আচ্ছা তখন ওয়ান আর থ্রি ছিল না, দুটা ছিল, তার মানে কি এখন এই ওয়ান টু পাশে গেছে আর ফাইভটা আগে এই পাশে চলে আসার জন্য এর এরিয়া বেড়ে গেছে এখন। দেখো এখন এখন দেখো তো কাট কত, হাউ মেনি কাট, এখনো থ্রি কাটি আছে, বাট স্টিল আমাদের এরকম চলতে থাকতে হবে। তাহলে আমরা কোন পয়েন্টটা নিলাম, তাহলে আমাদের পয়েন্টটা মুভ করেছি আমরা, ফার্স্টে কোনটা মুভ করেছিলাম জানি? ফার্স্টে ফাইভ, না না তার আগে, ও না আগে তো একটা মুভ করেছি, ফাইভ মুভ করেছি, এখন ওয়ান মুভ করেছি, তারপরে এখন নেক্সটে কোনটা যাবো আমরা? ও এখন তো আমাদের আবার এইগুলি বের করতে হবে, জানি এখন ফিক্সড, আর এখন আরেকটা ফিক্সড হয়ে গেল, ওয়ান ফিক্সড, ওয়ান ফিক্সড, তাহলে থাকলো হবে আর তিনটা, তাহলে আমাদের বের করতে হবে টু থ্রি ফোর, ডেল জি টু, ডেল জি থ্রি, ডেল জি ফোর, এখন সব নতুন হবে আবার। এখন দেখো ওয়ান এর কত হবে, টু এর ওয়ান হচ্ছে টু মাইনাস টু, না টু তো ওয়ান তো নাই এখন, টু এর জন্য রাইট, টু এর জন্য দেখো এখানে ওয়ান ওখানে ওয়ান, এখন দেখো তোমার এখন কোনটা শিফট করতে হবে, তাহলে থ্রি, তাই না? এটা থ্রি না সবচেয়ে গেন বেশি, থ্রি যদি এখন ওই সাইডে নিয়ে যায় তাহলে দেখো এরিয়া ওই আবার সেই একই ফর্মুলা, রাইট, পয়েন্ট ফোর ইনটু কত এইটিন, আমরা এটা পয়েন্ট সেভেন টু দিয়ে দিই, বারবার এটা না দিয়ে, রাইট, সেভেন পয়েন্ট টু মাইনাস থ্রি টা ওপাশে যাবে, তাহলে এটা তো ফোর হবে না, ফোর সেভেন পয়েন্ট টু প্লাস ফোর, এটা হলো কত, থ্রি পয়েন্ট টু এরিয়া ইলেভেন পয়েন্ট টু, এখন দেখো তো আমরা কোন কি জানি শিফট করবো, থ্রি, থ্রি টা ওপাশে নিয়ে গেলে এ পাশে এরিয়া থাকে টু, দেখো স্যাটিসফাই করে না, থ্রি যদি ওপাশে নিয়ে যাই তাহলে এ পাশে শুধু থাকবে ফাইভ, তাহলে এর ফাইভ থাকলে তখন এই পুরা এই এই পার্টিশনের এরিয়া হয়ে যাবে টু, সো ইজ নট স্যাটিসফাইড, আমরা কোনটা জানি থ্রি, তাহলে এটা স্যাটিসফাই করে না, তারপরে জানি নেক্সট হলো ফোর, তাই না? ফোরটা নিতে হবে, তাহলে ফোর হলো এটা থেকে এটা বেশি, তাহলে ফোর যদি এখন নিই তাহলে আমাদের আবার ফোরেরটা দেখতে হবে, ফোরেরটা কত হয়, তাহলে এরিয়াটা সেভেন পয়েন্ট টু মাইনাস ফোরের হলো সেভেন, সেভেন পয়েন্ট টু প্লাস সেভেন, দেখো কত হয় এটা, এটা পয়েন্ট টু এরিয়া ফোরটিন পয়েন্ট টু, তাহলে এটা হবে রাইট, এটা নাকি বেশি হয়ে যাবে, দেখো তো সেভেন না ফোর যদি এই পাশে চলে বেশি হয়ে যাবে, সেভ ফাই করবে না নাকি হবে, সে ফোর প্লাস টু সিক্স অ্যান্ড সেভেন, ও না হবে হচ্ছে হবে, তাহলে তার মানে আমরা এখন তাহলে ফোরটাকে এই পাশে আনতে হবে, ফোরটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে আমাদের আবার এখন ফোরটাকে এই পাশে আনলে আমার একটু চেঞ্জ করতে হবে রাইট ডায়াগ্রামটা, আমি একটু
3 টা উপরে নিয়ে যাই সরাইয়ে, তাহলে 4 টা আমরা ইজিলি আনতে পারবো। আমি 3 উপরে নিচ্ছি, এটা কি কি কানেকশন ছিল? এখানে যদি আমি 3 ড্র করি, এখানে আমি 3 ড্র করলাম, না ব্ল্যাক নাম ব্ল্যাক দেই, এটা 3, এখানে 3 ছিল তো, 3 এর সাথে কানেকশন ছিল শুধু 5 আর না 5 টা আমরা একটু উপরে নিয়ে যাই, এটা ধরে উপরে নিয়ে যাই, এখানে নিয়ে যাই 5, তাহলে আমাদের কানেকশন কোনটা কোনটা হবে, আর 4 টা আমরা নিচে নিয়ে আনি, তাহলে আমাদের দেখো 5 এর সাথে এটা কানেকশন ছিল, ওয়ান এটা ছিল 3 এর সাথে, এটা আমাদের পাশাপাশি থাকলে ভালো হতো, 1 থেকে 3 ছিল আর 1 থেকে 5 এ ছিল, 1 থেকে 5 এ ছিল, আমরা এই দুটো লাইন মুছে দেই, এরকম ছিল, আমি এই এইটা পুরোটা ধরে উপরে নিয়ে গেছি। আর এখন আমরা এখন 4 টাকে এখানে নিয়ে আসবো, 4 এর সাথে 5 এর কানেকশন আছে, 3 আর 5 এর মধ্যে একটা ছিল না, 3 আর 5 ছিল না, হ্যাঁ 3 আর 5 ছিল, আর এখন এই 5 এর সাথে কিন্তু 4 ছিল, রাইট? এখন কিন্তু 4 আমরা এখানে নিয়ে আসছি, তাহলে কি হবে দেখো, এখন 4 আমরা যদি এখানে নিয়ে আসি, তাহলে 4 এর সাথে এই কানেকশনটা এখানে চলে আসবে, এখন এটা চলে আসবে, এটা থাকবে না, আর 2 এর সাথে তাহলে 4 এ চলে আসবে, তাহলে এটা চলে আসবে, এটা থাকবে না, আর হলো 1 এর সাথে 4 এর আছে, তাহলে আমাদের একটা 1 এর সাথে আবার 4 এর লাগবে, এরকম আসবে, তাহলে আমাদের এই পুরাটা এরকম। এখন কিন্তু দেখো কাট, নাম্বার অফ কাট কিন্তু বেড়ে গেছে, দেখেছো এখন কিন্তু 4 হয়ে গেছে কাট, রাইট? ওকে, তাহলে আমরা দুটো ফিক্স করেছি, আর এখন আমরা কোনটা শিফট করলাম, 4 শিফট করলাম, সো নাও 4 ইজ ফিক্সড, তাহলে আমরা 5 আমরা এক জায়গায় লিখে রাখি এখানে, 5 4 এন্ড 1 ফিক্স, তাহলে এখন আমাদের বের করতে হবে 2 আর 3 এর জন্য, 2 আর 3 কত হয় দেখো, 2 আর 3 স্যার হচ্ছে 0, 2 তে কত হবে, 2 তে 0, 2 থেকে 1, নো 1 1 রাইট, 1 মাইনাস 1 ইজ 0, আর 3 তে, 3 তেও 0, 3 তেও 0, 3 তেও 0, 1 মাইনাস 1 0 রাইট, তাহলে তুমি যে করেক্ট নাও, যে করেক্ট নাও, 2 যেহেতু আগে আছে, ও 2 নিলে অবশ্য 1 থেকে যাবে শুধু, তুমি যে কোনটা নিতে পারো, ইজ বেটার টু কনসিডার 3, মানে তোমার বিজি আমরা, ওকে ঠিক আছে, 1 আমরা 2 তে 2 টাই আগে নি, যেহেতু এটা সিরিয়ালি আগে আছে, এখন দেখো এরিয়া কত হবে, তাহলে 7.2 মাইনাস 2 এর এরিয়া কত, 2, আমরা তো ওইগুলি ভুলে গেছি, সেই এরিয়া গুলি 4 এর এরিয়া ছিল বোধহয় 7, আর 5 এর এরিয়া ছিল 2, আর 1 এর এরিয়া কত ছিল, 3 মনে হয়, না মনে হয় 5 এর 2 ছিল, আর হচ্ছে 5 এর 2 ছিল, এটা মনে আছে, 4 এর 7, 3 তে মনে হয় 4 ছিল, 3 তে 4 ছিল, এটা লাগবে আমাদের, এখন তো 3 করা হয়নি, তাহলে দেখো তো টোটাল এরিয়া 3 2 5, হ্যাঁ ঠিক আছে, ওকে, তাহলে 7.2 মাইনাস আমরা কোনটা সরাচ্ছি এখন, 2 মুভিং 2, রাইট, 2 কনসিডার করলে তো এরিয়া হলো 2, এরিয়া 7.2 প্লাস 2 এই কত, এটা 5.2, 9.2, দেখো তো এটা বেশি হয়ে যাবে বোধহয়, 2 যদি এ পাশে আনি, এটা অলরেডি অলরেডি 7 9, স্যার বেশি হয়, এটা বেশি হয়ে যাবে, তাহলে এটা স্যাটিসফাই করে না, তাহলে 3 নাও, 3 নিলে কত হবে, 3 যদি আমরা ওই, ও না 3 না, 3 না, তো এটা এখানে ছিল, হ্যাঁ 3, 2 আর 3 না, হ্যাঁ 3 যদি 3 স্যাটিসফাই করে কিনা দেখো, 7.2 মাইনাস 4, না 3 কোনটা, রাইট 4, 7.2 প্লাস 4, তাহলে এখানে হবে 3.2, 11.2, তো দেখো 3 টা যদি আমি উপাশে নিয়ে যাই,
আমাদের এই দিকে হবে 7 প্লাস 2 9 হয়, তাহলে স্যাটিসফাই করে, স্যাটিসফাই করে, স্যাটিসফাই যদি করে তাহলে আমাদের, আমরা এখন তাহলে মুভ করবো হলো 3, উইল মুভ 3, তাহলে 3 মুভ করলে 3 ওই সাইডে চলে যাবে এবার, রাইট? 3 টা যদি ওই সাইডে চলে যায় তাহলে ডায়াগ্রামটা কেমন হবে? আমরা এখন এই দুটো একটু উপরে, আমরা, আচ্ছা আমরা দেখো যে তাহলে এখন বুঝতে পারছো তো, এই যে রেড লাইনটা, আমরা রেড লাইনটা শুধু ওইদিকে সরাই দেই তাহলে তো হয়ে যাবে না, এরকম দিয়ে আছে না তোমাদের ইসে দেখালাম স্লাইডে, কারণ ওই যে আসলে তার মানে কি পুরোটা আসলে ওইদিকে, রাইট? আমরা বারবার ওই ড্র ওই ড্র করাটা ঝামেলা হচ্ছে, এরকম এই জন্য এই লাইনটাকে ড্র করেছে ওই পাশ দিয়ে, তাহলে এখন দেখো কি হয়, এখন হাউ মেনি কাট, এখনো স্টিল 4 কাট, তাহলে 4 কাট থাকলে আর আমাদের, আমরা এখন ফিক্সড হয়েছে কোনটা, এবার কত হবে আমাদের, এখন এখন এই রেড লাইনের এই পাশে টুকুগুলো এ আর এই পাশে টুকু বি, যদি আমরা এখন শিফট করি তাহলে 7.2 মাইনাস এটা এরিয়া হলো 2 আমাদের এরিয়া 2 প্লাস 4 7 9, আর এইটা যদি নিয়ে আসি আমরা এই পাশে তাহলে 11 হয়ে যাবে, এটা বেশি হয়ে যাবে, 9.2 কম থাকতে হবে, তাহলে আমরা আর আর চেঞ্জ করতে পারবো না, রাইট? এখন এখন দেখো এই যে যে যেটা ছিল যে পর্যন্ত আমরা করেছি, এখন আমরা অল ডান, এখন আমাদেরকে দেখতে হবে যে যতগুলি আমরা মুভ করেছি এখানকার সবচেয়ে কম কাট কোনটাই ছিল, ব্যাকে যেতে হবে এবার, রাইট? আমরা তো, তোমরা তো রেকর্ড, তোমরা তো লেখো নাই কেউ বোধ হয় না, তাহলে আমাদের রেকর্ডিং দেখতে হবে, একসময় বোধ হয় কাট দুইটা ছিল না, সম্ভবত প্রথমটা একবার করার পরেই দুইটা কাট টু হয়েছিল, শুধু প্রথমটা ফাইভ শিফট করার পরে, তাহলে ওইটা তাহলে আমাদের হলো কি বলে ওইটাই হলো অ্যান্সার, তার মানে শুধু ফাইভটা শিফট হবে, তার মানে তখন লেফট সাইডে কি থাকবে, 1 3 5 না মানে কি কোনটা না 1 2 5 এন্ড 3 আর 4 থাকবে রাইট সাইডে, তাই না? সেটাই, তাহলে তোমাদের যে ভিডিও দেখে ওটা ওটা আবার